হ্যালো বন্ধুরা, ইন্ডিয়ান ডিফেন্স নিউজ বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, যেমনটা আপনারা জানেন, আগামী 10 থেকে 15 বছরে ইন্ডিয়ান এয়ারফোর্স ও ইন্ডিয়ান নৌবাহিনীর জন্য বড় মাত্রায় 2 ইঞ্জিনওয়ালা বিমানের প্রয়োজন রয়েছে। কারণ দেখুন, যদি নৌবাহিনীর কথা বলি তাহলে আগামী বছর অর্থাৎ 2021 সালের মধ্যেই ভারতের প্রথম স্বদেশি এয়ারক্রাফট ক্যারিয়ার আইএনএস বিক্রান্ত নৌবাহিনীতে সামিল হবে। আর তার জন্য নতুন করে বড় মাত্রায় নেভাল এয়ারক্রাফটের প্রয়োজন রয়েছে, যার জন্য 57টি নেভাল এয়ারক্রাফটের এক টেন্ডারকেও জারি করা হয়েছে। তাছাড়া বর্তমানে আইএনএস বিক্রমাদিত্যে যে রাশিয়ান MiG-29K বিমানকে অপারেট করা হচ্ছে 2030 সাল থেকে, সেগুলোরও রিটায়ারমেন্ট শুরু হয়ে যাবে। অন্যদিকে যদি ইন্ডিয়ান এয়ারফোর্সের কথা বলি তাহলে সেক্ষেত্রেও শতাধিক 2 ইঞ্জিনওয়ালা বিমানের প্রয়োজন পড়বে, কেননা বর্তমানে MMRC-2 এর দরুনই 114টি 2 ইঞ্জিনওয়ালা বিমান ও ভবিষ্যতে বায়ুসেনার সুখোই 30MK এর ফ্লিটেও 2035-40 সাল থেকে রিটায়ার করা শুরু হয়ে যাবে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন, আগামী 10 থেকে 20 বছরে প্রায় 750টির মতো ইন্ডিয়ান এয়ারফোর্স ও ভারতীয় নৌবাহিনীর 2 ইঞ্জিনওয়ালা বিমানের প্রয়োজন রয়েছে। ফলে বর্তমান সময়টা ভারতের 2 ইঞ্জিনওয়ালা স্বদেশি ফাইটার জেটের জন্য একটা সুবর্ণ সুযোগ হতে চলেছে। ফলে যদি এই সুযোগটাকে কাজে লাগিয়ে সিঙ্গেল ইঞ্জিন বিমানের মতনই 2 ইঞ্জিনযুক্ত বিমানের জন্য অন্যান্য দেশের ওপর থেকে সম্পূর্ণরূপে ভারতের নির্ভরতা বন্ধ করতে হয়, তাহলে এর জন্য একটাই রাস্তা রয়েছে, আর তা হলো বর্তমানে আরও 2 থেকে 3টি স্কোয়াড্রন রাফেল বিমানের অর্ডার দিয়ে ভারতের প্রথম 2 ইঞ্জিনওয়ালা স্বদেশি ফাইটার জেট প্রোগ্রাম অর্থাৎ অর্কা বা TEDBF-কে শুরু করা। যদিও নৌবাহিনীর জন্য যে স্বদেশি টুইন ইঞ্জিন ডেক বেস ফাইটার জেটের প্রোগ্রাম রয়েছে তাকে কন্টিনিউ করা হবে, এটা ফাইনাল হয়েই আছে। কিন্তু সমস্যা হলো ইন্ডিয়ান এয়ারফোর্সকে নিয়ে। কারণ দেখুন, বর্তমানে যা পরিস্থিতি তাতে MMRC-2 টেন্ডারের দরুন প্রায় 20 থেকে 25 বিলিয়ন ডলার খরচ করা ভারতের জন্য অনেক বেশি মুশকিল। তার উপরে আবার এই টেন্ডারে এত বেশি দেরি হয়েছে এবং আগামী দিনে হবে, তাতে ভারতীয় বায়ুসেনার কোনো ফায়দা থাকবে না। তাই কিছুদিন আগে একটা খবর এসেছিল, যার দরুন ভারতীয় বায়ুসেনাকে একটা প্রপোজাল দেওয়া হয়েছে, যার দরুন MMRC-2 টেন্ডারকে ক্যান্সেল করে তার জায়গায় অতিরিক্ত 2 থেকে 3টি স্কোয়াড্রন রাফেল বিমানের অর্ডার দিয়ে ভারতের যে স্বদেশি অর্কা প্রোগ্রাম রয়েছে সেখানে ফোকাস বা ইনভেস্ট করার কথা বলা হচ্ছে। আর বর্তমানে আত্মনির্ভর ভারতের দরুন স্বদেশি হাতিয়ারের ওপরে আগের থেকে অনেক বেশি জোর দেওয়া হচ্ছে। সুতরাং এক্সপার্টদের মতে আগামী দিনে MMRC-2 টেন্ডারকে ক্যান্সেল করে দিয়ে স্বদেশি অর্কা প্রোগ্রামের ওপরে সবচেয়ে বেশি ফোকাস করা হতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমরা ভারতের প্রথম স্বদেশি 2 ইঞ্জিনওয়ালা ফাইটার জেটের প্রোগ্রাম অর্কা বা TEDBF এর ওপর বিস্তারে কথা বলবো। তার সাথেই ভারতের এই নতুন স্বদেশি ফাইটার জেটগুলি কত বেশি শক্তিশালী হবে জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তবে ভিডিও শুরু করার আগে বলবো, আমাদের নতুন চ্যানেলে আরও এক ভিডিও চলে এসেছে। আর যেভাবে আপনারা ইন্ডিয়ান ডিফেন্স নিউজ বাংলাকে সাপোর্ট করছেন, সেভাবেই আমাদের নতুন চ্যানেল দ্য গ্লোবাল কনফ্লিক্ট বাংলা চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে তাকে সাপোর্ট করুন, যাতে আমি আপনাদের জন্য নতুন নতুন এই ধরনের কন্টেন্ট নিয়ে আসতে পারি। যাই হোক, এবারে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ভারতের স্বদেশি অর্কা বা TEDBF এর ডেভেলপমেন্টের কথা যদি বলি তাহলে 36টি রাফেল বিমানে ভারতের প্রয়োজন অনুসারে পরিবর্তন করতে বা বলতে পারেন এতে 14টি ইন্ডিয়া স্পেসিফিক এনহ্যান্স করতে যা খরচ হয়েছে অর্থাৎ 12,780 কোটি টাকা, তার থেকেও কম খরচে বা একই খরচে ভারতের প্রথম স্বদেশি 2 ইঞ্জিনযুক্ত বিমান অর্কা বা TEDBF এর প্রথম প্রোটোটাইপের ডিজাইন ও ডেভেলপমেন্ট হয়ে যাবে। কিছু টপ মিডিয়া সোর্সের মতে স্বদেশি অর্কা বা TEDBF এর ডিজাইনে ও প্রোটোটাইপ ডেভেলপমেন্টের জন্য সর্বোচ্চ 13,000 কোটি টাকার ফান্ডের প্রয়োজন পড়বে, যার দরুন নৌবাহিনীর প্রতিটি এয়ারক্রাফটের দাম হবে 538 কোটি টাকা। অন্যদিকে বায়ুসেনার জন্য যে ভেরিয়েন্ট তৈরি করা হবে অর্থাৎ অর্কা, তার প্রতিটি বিমানের দাম নৌবাহিনীর থেকেও 35 বা 71 কোটি টাকা কম হবে। কিন্তু এবারে এখানে প্রশ্ন হলো, এই বিমানের ডেভেলপমেন্ট করতে কত বেশি সময় লাগবে? তো দেখুন, এডিএর তরফ থেকে NDTV-কে দেওয়া এক ইন্টারভিউতে এটা বলা হয়েছিল যে ডেভেলপমেন্টের সময় অনেক বেশি কম লাগবে, যা প্রায় 6 বছরের কাছাকাছি। অর্থাৎ এই বছরের মধ্যেই যদি এই প্রজেক্টের ফান্ডিং করে দেওয়া হয় তাহলে 2026 সালের মধ্যে এর প্রথম প্রোটোটাইপকে তৈরি করা হয়ে যাবে। কারণ দেখুন, যদি তেজসের কথা বলি তাহলে দেখবেন তেজসকে তৈরি করতে 30 বছরেরও বেশি সময় লেগে গেছে, কেননা ভারতকে এর জন্য সমস্ত টেকনোলজি নতুন করে ডেভেলপ করতে হয়েছে। কিন্তু অর্কার ক্ষেত্রে এমনটা হবে না, কেননা যেমনটা আপনারা জানেন 2030-এর মধ্যে তেজসের Mark 1, Mark 2, MK এগুলো চলে আসবে। আর এর জন্য যে টেকনোলজি অলরেডি ডেভেলপ করা হয়ে গেছে সেগুলো এতে ব্যবহার করা হবে। এমনকি এতে MKর জন্য যেসব 5th জেনারেশনের টেকনোলজি ডেভেলপ করা হচ্ছে বা করা হয়ে গেছে তাদেরও ব্যবহার করা হবে। তাই এটি তৈরি করতে সময় অনেক বেশি কম লাগবে। তাছাড়া অর্কা বা TEDBF এর ডিজাইনারদের মতে তারা টেকনোলজি ডেমনস্ট্রেট করতে বা বলতে পারেন এক্সপেরিমেন্টের জন্য তেজসের যে নেভাল ভেরিয়েন্টকে তৈরি করেছিল এয়ারক্রাফট ক্যারিয়ারে অপারেট করার জন্য, সেখান থেকে তারা যেসব ডেটা বা ইনফরমেশন এবং এক্সপিরিয়েন্স পেয়েছিল সেটা এই টুইন ইঞ্জিন ডেক বেস ফাইটার জেটকে তৈরি করতে কাজে লাগাবে। কারণ দেখুন, সিঙ্গেল ইঞ্জিন তেজসের যে নেভাল ভেরিয়েন্ট টেস্টের জন্য তৈরি করা হয়েছিল সেটা একদম সঠিকভাবে এবং দক্ষতার সাথে আইএনএস বিক্রমাদিত্যে ল্যান্ড করে সফল হয়েছিল, যা ভারতের জন্য একটা বড় সফলতাও ছিল। তাই TEDBF এর ক্ষেত্রে এয়ারক্রাফট ক্যারিয়ারে ল্যান্ডিং বা টেক অফের জন্য নতুন করে সমস্যা হবে না। বাকি যদি এর ইঞ্জিনের কথা বলি তাহলে এর প্রথম প্রোটোটাইপের জন্য আমেরিকার জেনারেল ইলেকট্রিকের F414 ইঞ্জিনের ব্যবহার করা হবে, যার অতিরিক্ত থ্রাস্ট বিমানকে অনেক বেশি রিলায়েবল ও শক্তিশালী করে তুলবে। কারণ দেখুন, এই একই ইঞ্জিন আমেরিকার F-18 সুপার হর্নেটেও ব্যবহার করা হয়েছে। তবে হ্যাঁ, সম্ভবত আর বেশি দিন ভারতকে আমেরিকার ইঞ্জিনের উপরে নির্ভর করে থাকতে হবে না। কারণ দেখুন, কিছুদিন আগেই একটা খবর এসেছিল যে ব্রিটিশের জেট ইঞ্জিন প্রস্তুতকারক সংস্থা রোলস রয়েসের সাথে যৌথভাবে ভারত এক জেট ইঞ্জিন তৈরি করছে, যার কাজ 2021 সাল থেকে শুরু হবে। আর সবচেয়ে বড় কথা, এর মালিকানাও ভারতের কাছে থাকবে। সুতরাং ভবিষ্যতে ইঞ্জিনের সমস্যাও মিটে যাবে এবং এতে ভারতের নিজস্ব ইঞ্জিনের ব্যবহার করা যাবে। যাই হোক, এবারে আসি বিমানের স্পেসিফিকেশনের উপরে।
তো বন্ধুরা স্পেসিফিকেশনের কথা বললে ভারতের এই স্বদেশী অর্কা বা TEDBF তেজাসের মার্ক 1 ও মার্ক 2 ভেরিয়েন্টের থেকে সাইজে কিছুটা বড় হবে, অর্থাৎ অনেকটা রাশিয়ার MiG-29K বিমানের মতো সাইজের হবে, যাকে বর্তমানে নৌবাহিনীর একমাত্র এয়ারক্রাফট ক্যারিয়ার INS বিক্রমাদিত্য অপারেট করা হয়। এছাড়াও এর যে নেভাল ভেরিয়েন্ট রয়েছে অর্থাৎ TEDBF, তাতেও হোল্ডেবল উইংসের ব্যবহার করা হবে যেমনটা MiG-29K-তে রয়েছে। কারণ দেখুন, যেহেতু TEDBF-কে এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে অপারেট করা হবে, তাই যাতে কম জায়গায় এই এয়ারক্রাফটকে রাখতে সুবিধা হয় তার জন্য এর ডানার অংশকে ফোল্ডেবল করা হবে, অর্থাৎ ভাঁজ করা যাবে। বাকি এর স্পিডের কথা যদি বলি তাহলে এই বিমানের সর্বোচ্চ গতি 1.6 ম্যাক পর্যন্ত হবে। তবে হ্যাঁ, ভবিষ্যতে এটা কম বেশি হতে পারে। তাছাড়া এর যে ককপিট হবে তাতে নেক্সট জেনারেশনের টেকনোলজির ব্যবহার করা হবে, যেমন ধরুন নেক্সট জেনারেশনের ওয়াইড এরিয়া ডিসপ্লে, উচ্চ ক্ষমতা সম্পন্ন ডিজিটাল ফ্লাইট কন্ট্রোল কম্পিউটার ও IRST। এছাড়াও এই বিমানের দুটো ভেরিয়েন্টে অর্থাৎ অর্কা এবং TEDBF-এ একাধিক স্বদেশি সেন্সার ও অ্যাভিনিক্সের ব্যবহার করা হবে, যাদের ডেভেলপমেন্টের কাজ একদম শেষ ধাপে রয়েছে। বাকি র্যাডারের কথা বললে এতে কোনো ইসরায়েলি নয়, বরং নিজস্ব প্রযুক্তিতে তৈরি করা উত্তম AESA র্যাডারের ব্যবহার করা হবে, যা আগের থেকে অনেক বেশি শক্তিশালী হবে। যাই হোক, এবারে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থাৎ হাতিয়ারে। তো বন্ধুরা, হাতিয়ারের কথা বললে এতে সমস্ত স্বদেশি মিসাইল ও বমের ব্যবহার করা হবে, যেমন ধরুন এয়ার টু এয়ার রোলের জন্য স্বদেশি অস্ত্র মিসাইল রয়েছে, যার মার্ক 2 ও মার্ক 3 ভেরিয়েন্টও আসছে আলাদা আলাদা রেঞ্জের জন্য। আর এয়ার টু গ্রাউন্ড রোলের জন্য ব্রহ্মসের এয়ার লঞ্চ ভেরিয়েন্ট তো রয়েছেই। তাছাড়া এডিএর বক্তব্য অনুযায়ী এই বিমান সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেলে এটি রাফেলের মতনই সমান শক্তিশালী হবে, বা বলতে পারেন কিছুটা বেশি শক্তিশালী হবে, অর্থাৎ সোজা ভাষায় একে স্বদেশি রাফেল বলতে পারেন। বাকি এই সম্পর্কে আপনাদের কি মনে হয়? ভারতের কি 114টি বিমানের জন্য MMRC-2 টেন্ডারের দিকে যাওয়া উচিত, না ভারতের নিজস্ব স্বদেশী অর্কা বা TEDBF এর উপর ফোকাস করা উচিত? নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন।